Hey viewers, this is Shamima Haq and we are going to learn rain related 30 sentences. তো আজকে আমরা বৃষ্টি নিয়ে 35টি বাক্য শিখব। তো অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম এই 35টি বাক্য তোমাদের মাঝে শেয়ার করা যাক। তো চলো শুরু করা যাক। প্রথমে দেখো, চলো বৃষ্টিতে ভিজি। Let's get wet in the rain. Let's get wet in the rain. Get wet মানে হচ্ছে ভেজা, ঠিক আছে? সারাদিন থেমে থেমে বৃষ্টি হচ্ছে। It has been raining on and off all day. It has been raining on and off all day. এই বৃষ্টি আর ভালো লাগতেছে না, বিরক্ত মনে হচ্ছে। তো সেই ক্ষেত্রে একটা এক্সপ্রেশন ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে I have had enough of all this rain. I have had enough of all this rain. Next, নাগারে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে। আচ্ছা, ধরে বৃষ্টি হচ্ছে এই ধরনের সেন্সের ক্ষেত্রে আমরা ইট হ্যাজ বিন রেইনিং ব্যবহার করব। আর যদি বলি যে এটা মানে এখন বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে জাস্ট ইট প্লাস ইজ প্লাস রেইনিং ব্যবহার করব, ঠিক আছে? তাহলে বলছি নাগারে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে ইট হ্যাজ বিন রেইনিং নন স্টপ ফর 3 days. ইট হ্যাজ বিন রেইনিং নন স্টপ ফর 3 days. বাইরে কি এখনো বৃষ্টি হচ্ছে? Is it still raining out? Is it still raining out? Next, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। It's just spitting a little. It's just spitting a little. ভারী বৃষ্টিপাতের জন্য অথবা ভারী বৃষ্টিপাত হওয়ার জন্য আমরা বাইরে যেতে পারলাম না। We couldn't go out because of the heavy rain. We couldn't go out because of the heavy rain. হেভি রেইন এটা হচ্ছে ভারী বৃষ্টিপাত, ঠিক আছে? বৃষ্টি পড়া সত্ত্বেও আমি বাইরে গিয়েছিলাম। In spite of the rain, I went out. In spite of the rain, I went out. সকাল থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. It has been raining since morning. 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for 2 hours. It has been raining for 2 hours. এখানে দেখো সিন্স মর্নিং, এখানে সিন্স ব্যবহার করার কারণ হচ্ছে দেখো নির্দিষ্ট একটা টাইম, স্পেসিফিক টাইম আমরা বলে দিয়েছি, সেটা হচ্ছে সকাল, ঠিক আছে? তার জন্য এখানে আমরা সিন্স ব্যবহার করেছি। কিন্তু যখন আমরা বলছি যে 2 ঘন্টা ধরে, আমরা কিন্তু জানি না কোন 2 ঘন্টা, সকালের 2 ঘন্টা না দুপুরের 2 ঘন্টা না রাতের 2 ঘন্টা। এখানে এই 2 ঘন্টা কিন্তু আমাদের স্পেসিফিক টাইম না, দ্যাটস ওয়াই এখানে আমরা কিন্তু ফর ব্যবহার করেছি, ঠিক আছে? নির্দিষ্ট টাইমের জন্য আমরা সিন্স ব্যবহার করেছি, অনির্দিষ্ট টাইমের জন্য আমরা হচ্ছে ফর ব্যবহার করেছি, ঠিক আছে? নেক্সট হচ্ছে হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল। সাডেনলি ইট বিগান টু রেইন. সাডেনলি ইট বিগান টু রেইন বলতে বলতে আমার এখানেও বৃষ্টি শুরু হয়ে গেছে। কি চমৎকার! চলো নেক্সটে মুভ করা যাক। নেক্সট হচ্ছে আমি বৃষ্টিতে ভিজতে পছন্দ করি। আই লাইক গেটিং ওয়েট ইন দ্য রেইন. I like getting wet in the rain. আমরা জানি লাইকের পরে যে ভার্ব থাকে সেই ভার্বের সঙ্গে আমাদের আইএনজি যুক্ত করতে হয়, সেই জন্য আমরা হচ্ছে গেটের সঙ্গে আইএনজি যুক্ত করেছি, গেটিং, ঠিক আছে? রেইনকোট পরো। Put on a raincoat. Put on a raincoat. Next, ছাতা নিতে ভুলো না। Don't forget to take an umbrella with you. Don't forget to take an umbrella with you. আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। It's likely to rain today. It's likely to rain today. আবার যদি বৃষ্টি আসে বা বৃষ্টি নামে তো what if it starts raining again? What if it starts raining again? আজকেও আকাশটা কালো মেঘে ঢাকা। The sky is overcast today as well. The sky is overcast today as well. Next, আজকের আবহাওয়াটা অনেক মনোরম। The weather is pleasant today. Next, তোমার জুতা তো কাদায় মেখে গেছে। Your shoes are covered with mud. Your shoes are covered with mud. Next, সব জায়গায় কাদা আর কাদা। There is mud everywhere. There is mud everywhere. আমার মনে হয় বৃষ্টি থামা পর্যন্ত তোমার অপেক্ষা করা উচিত। I think you should wait for the rain to stop. I think you should wait for the rain to stop. Next, পুরো সপ্তাহ জুড়ে বৃষ্টি হলো। It rained the whole weekend. It rained the whole weekend. অনেক বৃষ্টি পড়ছিল, তার কাছে ছাতা ছিল না। It was raining hard and she hadn't an umbrella. It was raining hard and she hadn't an
umbrella. অঝড় বৃষ্টি হচ্ছে, it's pouring, it's pouring. গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, it's drizzling, it's drizzling. মুষলধারে বৃষ্টি হচ্ছে, it's raining cats and dogs, it's raining cats and dogs. বৃষ্টির জন্য মিটিংটা ক্যান্সেল করতে হয়েছিল, the meeting was cancelled because of the rain, the meeting was cancelled because of the rain. বৃষ্টির জন্য ম্যাচটা, ক্রিকেট খেলার ম্যাচটা ক্যান্সেল করা হয়েছিল, the match was cancelled because of the rain, the match was cancelled because of the rain. Next, আমার বৃষ্টিতে গান গাইতে মন চাইছে, I feel like singing a song in the rain, I feel like singing a song in the rain. Next, আমি বৃষ্টির কারণে বাড়িতে থাকলাম, I stayed home because of the rain, I stayed home because of the rain. আমি বৃষ্টিতে ভিজে গেছি, I got wet in the rain. অথবা বলতে পারো I got drenched in the rain, I got wet in the rain or I got drenched in the rain. দুটোর অর্থই কিন্তু একই। বর্ষা আরম্ভ হয়েছে, the rainy season has set in, the rainy season has set in. বর্ষা আরম্ভ হয়েছে। এখানে set in কোন ঋতু আরম্ভ হয়েছে, এই ক্ষেত্রে আমরা এই set in phrasal ভার্বটি ব্যবহার করলাম। তো set নিয়ে আরো অনেক phrasal verbs এই চ্যানেলে দেওয়া আছে, তো আমি ডেসক্রিপশন বক্সে সেই লিংক দিয়ে দিচ্ছি, তোমরা পারলে দেখে নিতে পারো। নেক্সট মুভ করো। নেক্সট হচ্ছে আমি বৃষ্টির গন্ধ পছন্দ করি, I love the smell of rain, I love the smell of rain. আমি কি বৃষ্টিতে গোসল করতে পারি, Can I shower in the rain, Can I shower in the rain? তো ভিউয়ার্স, এই ছিল আজকের 35 রেইন রিলেটেড সেন্টেন্সেস। আশা করছি আজকের এই বাক্যগুলি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।